बंधुरा आज के वीडियोते आमरा देखबो कि वेल्डिंग काज किभावे करा हय बा किभावे शेखा हय। एई वीडियोते आमी आपनाके छोटो टाका मारा बड़ो टाका मारा और छोटो लेयार मारा बड़ो लेयार मारा सब रकम देखाबो। तो देखते थाकुन आमार एई वीडियो प्रथम थेके लास्ट पर्यंत। आमार नाम इनते आर आपनी देखछेन मेटल बांगला। जेमन एखाने देखछेन कि आमी एकटुखानी वेल्डिंग मेरेछि आपनाके देखाबार जन्य। वीडियो बंधुरा एकटुखानिओ स्किप करबेन ना, ना होले बहुत महत्वपूर्ण नॉलेज आमी ए वीडियोते आपनाके शेयर करेछि, तो आपनी मिस करे फेलबेन फिर वेल्डिंग काज सम्पूर्णभावे बुझते पारबेन ना कि कीभावे वेल्डिंग काज करा हय। वेल्डिंग काज करवार आगे किछु जिनिसेर आपनाके ख्याल रखते हबे। सबथेके प्रथम सेफ्टी, आपनी एइखाने पाये सेफ्टी शूज पोरे नेबेन। ओइटा दिये कि हबे कि जखन आमरा वेल्डिंग काज करी तखन एइखान थेके स्पार्किंग हय आर ओइटा दिए पा पुड़बे ना, तार जोने आपनाके बूट पोरे निते हबे। द्वितीय जिनिस आपनाके एइखाने एकटा लेदार हैंड ग्लाव्स देखते पाच्छेन, ओइ लेदार हैंड ग्लाव्स यूज करते हबे। तृतीय जिनिस आपनाके स्क्रीन गार्ड यूज करते हबे। एइटा दिए कि हबे कि जखन आमरा वेल्डिंग मारबो एइटा हाते निये देखबो कि हबे देखले कि ना होले जदि आमरा एइ जिनिस दिए ना देखी तो आमादेर चोखे लाइट लेगे जाबे और रात्रे जखन घुम होबो बहुत कष्ट हबे। एरकम कष्ट हबे जे आपनार जान चले जाबे ना होले आपनार चोख चले गेछे, अतटाई कष्ट हय बंधुरा। तो एइ जिनिसेर आमरा ख्याल राखबो कि स्क्रीन निएई आमरा काज करबो। शिखछि ताओ स्क्रीन निये टाका मारबो, आर जदि आमि काज करि तबुओ स्क्रीन निये लम्बा काज करबो। माने जे सारा दिन लोक जारा वेल्डिंग मारे तादेर जन्य एटा आमि बोलछि। आमार एखाने दु रकम वेल्डिंग रड आछे। प्रथम रड होच्छे 10 नम्बर, द्वितीय रड होच्छे 8 नम्बर। 8 नम्बर रड सबसमय बड़ो हबे आर 10 नम्बर रड सबसमय छोटो हबे। आपनि एटा देखछेन एटा होच्छे 8 नम्बर आर एई रडटा होच्छे 10 नम्बर। एई दुटो रड यूज करबार तरे आलादा आलादा कारेंट रेंज आमादेर सेट करते हय। कारेंट रेंज किभाबे सेट करते हय आसुन ओइटाओ देखे नी बंधुरा। एइटे रड होच्छे आमार माइक्रोवेल्ड कम्पानी रड। एई रडे माने आमरा एई कम्पानी रड आमरा यूज करी और कारेंट रेंज देखबार तारे सबथेके आसान जिनिस होच्छे कि आपनि एखाने देखबेन वेल्डिंग रडेर जे प्याकेट हय ओई प्याकेटेर उपरे लेखा थाके। जेमन आमार एई वेल्डिंग प्याकेट माने वेल्डिंग रडेर जे प्याकेट आछे एइटा 315 माने 10 नम्बर रडेर प्याकेट और एइखाने कारेंट रेंज लेखा आछे माने 80 থেকে 120। तो आपनाके एइखाने देखे निते हबे 10 উপরে আর 10 নিচে যদি আপনি চালাচ্ছেন তো কোনো রকমের অসুবিধা হবে না। আর একটা জিনিস আপনাকে বলতে চাই কি যখন আপনি টাকা মারবেন বা লেয়ার মারবেন তখন দেখবেন কি মেটালের সাথে আপনার রড ধরে নিচ্ছে। তো তখন আপনাকে কি করতে হবে কি একটুখানি আপনি কারেন্ট বেরিয়ে আর কাজ চালাতে পারেন। সব জিনিস আমি আপনাকে একটু একটু বলে দিলাম বেসিক জিনিস, এই জিনিসের আপনাকে খেয়াল রাখতে হবে। এবার একটুখানি ওয়েল্ডিং মেশিনের বিষয়ে আপনি জেনে নিন। ওয়েল্ডিং মেশিনের ভিতরে আপনি দেখবেন যে রকমই মেশিন হোকুক না কেন ওর মধ্যে দুটো লিড লাগানো জায়গা আপনি দেখবেন। তো ওই দুটো লিডের কাছে একটা আমরা হোল্ডার ফিট করি আর একটাতে আমরা আর্থিং ফিট করি। বন্ধুরা যেমন এই পাত্রটি দেখতে পাচ্ছেন কি আমি এখানে একটা মেটাল শিটের উপরে এই পাত্রটি রেখেছি, ওইটা হচ্ছে আর্থিং, দ্বিতীয় হোল্ডার আমার হাতে আছে। এই হোল্ডারের একটু অবস্থা খারাপ, এইটাকে আপনারা একটু ইগনোর করবেন। তো আমি আপনাকে এই হোল্ডার মাধ্যমেই দেখাবো কি কিভাবে আপনি রড লাগাবেন আর কেরাম কেরাম করে রড লাগাতে হয়। বন্ধুরা এই হোল্ডারের মধ্যে অনেক রকমের স্লট কাটা আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন। যেইভাবে আপনার প্রয়োজন হয় ওইভাবে আপনি লাগাতে পারেন। এইভাবেও ওয়েল্ডিং রড আপনি লাগাতে পারেন, এইভাবেও ওয়েল্ডিং রড আপনি লাগাতে পারেন, আপনি এখানে দেখছেন। দ্বিতীয় জিনিস আরও 2-3 রকমের এখানে স্লট কাটা আছে, ওইভাবেও আপনার যদি প্রয়োজন হয় দরকার হয় তা আপনি লাগাতে পারেন। যেমন আমি এইখানে ওয়েল্ডিং রড লেগে চালাই তো আমি ওইখানেই লেগে চালাবো। তো আপনাকে এই জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যেইখানে আপনি মানে আপনার বেসিক কমফর্ট হবে ওয়েল্ডিং করবার জন্য কি এইখানে আমি রড লেগে ওয়েল্ডিং করব আপনি ওইখানেই লেগে ইউজ করতে পারেন। যখন আপনি হোল্ডারের মধ্যে রড লেগে নেবেন তখন আপনাকে স্পার্ক করে এরম করে চেক করে নিতে হবে কি আপনার এখানে যে সিটের উপরে আর্থিং লেগেছেন ওইখানে কারেন্ট আসছে কি না। তো আমার এখানে আপনি দেখতে পাচ্ছেন কি স্পার্ক হচ্ছে মানে কারেন্ট আসছে। আমার হাতে এইখানে একটা লোহার অ্যাঙ্গেল আছে আপনি দেখতে পাচ্ছেন, আর সিটের উপরে আমি রেখে এইটাকেই জুড়ে দেখাবো কি ওয়েল্ডিংয়ে কীভাবে টাকা মারতে হয় আর কীভাবে লেয়ার মারতে হয়, সব জিনিসটা আপনাকে দেখাবো। তো বন্ধুরা আপনি একটা জিনিস খেয়াল রাখবেন কি যখন
हेवी जिनिसे वेल्डिंग करছেন তাহলে তো আপনাকে কোনো ভয় করতে হবে না আর যদি হালকা জিনিসে वेल्डिंग করছেন তাহলে আপনাকে একটু দেখে করতে হবে তো আমি এখানে রড একটু পরিষ্কার করে নেব আর স্পার্কিং করে দেখে নেব তো আমার রড ঠিক কাজ করছে যদি না ঠিক কাজ করে তো আপনার যে আর্থিং এর লিড আছে এইখানে দেখতে পাচ্ছেন কি আমি একটু টাকা মেরে দিছি এবার ভালো কাজ করছে তো এইভাবে আপনাকে সেটিং করে নিতে হবে আর টাকা মারবার আগে আপনাকে খেয়াল রাখতে হবে কি আপনার দুটো ম্যাটেরিয়াল যদি হেভি থাকে তো দুটোর মানে মাঝখানে আপনি টাকা মারবেন যেমন আপনি একটু দেখতে পারেন আমি আপনাকে একটু দেখাবো মানে পুরো ধ্যান দিয়ে আপনি দেখবেন তখনই আপনি বুঝতে পারবেন বন্ধুরা মানে হালকা ম্যাটেরিয়াল হলে আর যদি দু রকমের ম্যাটেরিয়াল আছে একটা হালকা আছে একটা ভারী আছে তো আপনাকে সবসময় ভারী থেকে হালকার উপরে মানে টাকাকে নিয়ে যেতে হবে নিগালে কী হবে মানে ম্যাটেরিয়াল আপনার পুড়বে না আর গলবেও না তো যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন কি আমার উপরে ম্যাটেরিয়ালটা ভারী আছে আর নিচের ম্যাটেরিয়াল মানে হালকা আছে তো আমি উপরে ম্যাটেরিয়ালে স্পার্ক করব আর নিচের ম্যাটেরিয়ালও জুড়ে যাবে যেমন দেখতে পাচ্ছেন এরম মানে সরিয়ে সরিয়ে একটু একটু করে আপনি টাকা মারবেন যদি আপনি একদম নতুন হন ওয়েল্ডিং করা জানেন না আর আপনার কাছে ওয়েল্ডিং সেট আছে তো আপনি কি করেন কি আপনি এরমভাবে প্র্যাকটিস করতে পারেন তো দেখুন আমি টাকা মেরে দিচ্ছি এক সাইডে ভারী ম্যাটেরিয়াল থেকে হালকা ম্যাটেরিয়ালের উপরে নিয়ে গেছি তো আমার এখানে জুড়ে গেছে তো এক সাইডে যখন আপনি টাকা মেরে দেবেন দ্বিতীয় সাইডে আপনাকে ওইভাবেই টাকা মেরে নিতে হবে মানে তার সামনে না একটুখানি দূরে নাহলে কী হবে যদি আপনি টাকা না মারেন আর ওয়েল্ডিং মারবেন তো ওই দিক থেকে এই দিকে টেনে নেবে তো ফের আপনার যে মেজারমেন্ট আছে ওই মেজারমেন্ট খারাপ হয়ে যাবে তো এই জিনিসের আপনাকে খেয়াল রাখতে হবে তো আমি এখানে একটা টাকা মেরে দিচ্ছি এবার আর এর অপোজিট সাইজে মানে এর অপোজিট সাইড টাকা মেরে নেবো তো দেখুন আমি টাকা মেরে দিচ্ছি আর এই আমার কমপ্লিট এখানে জুড়ে গেছে তো এবার আপনি এইখান থেকে ছোট লেয়ারও লাগাতে পারেন আর বড় লেয়ারও লাগাতে পারেন তো চলুন ওইটাও আপনি দেখে নিন কি কীভাবে ছোট লেয়ার লাগাতে হয় কীভাবে বড় লেয়ার লাগাতে হয় যেমন আপনাকে যেভাবে বললুন কি মানে হালকা ম্যাটেরিয়াল হলে কারেন্ট রেঞ্জ আপনি রড হিসাবেই রাখবেন আর এইভাবে আপনি টাকা মেরে মেরে লেয়ার লাগাবেন হালকা হালকা যেমন আপনি দেখতে পাচ্ছেন এটাকে মোটা টাকাও বলা হয় তো এইভাবে আপনি মোটা টাকাও মারতে পারেন আর এইভাবে মানে টাকা মেরে মেরে লেয়ারও মারতে পারেন যদি আপনার ম্যাটেরিয়াল হালকা হয় আর যদি হেভি হয় তাহলে আপনি দাঁড়াবার কোনো প্রয়োজন নেই একভাবে মারতে চলে যাবেন আপনার লেয়ার লেগে যাবে তো বন্ধুরা এটা আপনি দেখলেন কি আমি আপনাকে হালকা হালকা টাকা মেরে দেখেছি তো এই জিনিসের আপনাকে খেয়াল রাখতে হবে এবার আমি আপনাকে মানে হেভি লেয়ার মেরে দেখাবো বন্ধুরা যখন আমরা হেভি লেয়ার মারি তখন কি হয় কি রড একভাবেই ওয়েল্ডিং মারতে চলে যাই তো এটা দিয়ে কি হয় মানে বেশি মজবুত হয় তো আমি এখানে রড পরিষ্কার করে নিচ্ছি আর এইভাবে যদি আপনার রড জুড়ে যাবে মেটালের সাথে তো হালকা কারেন্ট বেরিয়ে দেবেন ওই কারেন্ট বেরিয়ে দিলে আপনার রড জুড়বে না আর একদম একভাবে স্ক্রিন দিয়ে দেখবেন আর ওয়েল্ডিং মারবেন তো দেখুন আমি এখানে মানে হেভি লেয়ার লেগেছি এই লেয়ার খুব মজবুত হয় আর হেভি জিনিসে হেভি লেয়ার লাগাতে হয় হেভি জোরের তারে তো আমার এখানে ভালো করে জুড়ে গেছে আর নিচের ম্যাটেরিয়ালটা একটু হালকা বলে উপরের দিকেই আমি রেখে লেয়ার লেগেছি তো এর উপরে মশলা থাকে ওই মশলাটাকে এরম মানে ঝেড়ে দেখব তো দেখুন আমি কিভাবে পুরো পরিষ্কারভাবে আপনাকে লেয়ার মেরে দেখিয়ে দিলাম তো এইভাবে বন্ধুরা আপনারা লেয়ার মারতে পারেন এটাকে আমি আপনাকে একটু কাছ দিয়ে দেখাতে চাই তো দেখুন আপনি কিভাবে হয়েছে মানে নিচের ম্যাটেরিয়ালও আমার হালকা আছে তো পুড়িনি আর আমার লেয়ারও হয়ে গেছে তো এইভাবে আপনাকে এই জিনিসের খেয়াল রাখতে হবে আর যে প্রথম আপনাকে দেখালাম কি মোটা টাকা আপনি কিভাবে মারবেন তো এইভাবে মানে একটুখানি স্পার্ক করবেন আর একটুখানি সরিয়ে নেবেন ফের একটুখানি স্পার্ক করবেন আর ফের একটুখানি সরিয়ে নেবেন তো এইটা দিয়ে কী হবে কি আপনার হালকা টাকা হবে বন্ধুরা যখন আমরা কাজ করি তো কাজ করতে করতে এইরকম কোনো সময় টাইম পড়ে যায় যে যেটা আমরা গ্রাইন্ডার দিয়ে কাটিং করতে পাচ্ছি না তো আমাদের ওয়েল্ডিং দিয়ে ঝাড়তে হয় তো ওইটাও একটুখানি আমি আপনাকে দেখাতে চাই কি ওয়েল্ডিং দিয়ে ঝাড়বার তারে কী করে ঝাড়বেন সবথেকে প্রথম আপনাকে কী করতে হবে কি কারেন্ট একটু বেশি করে বেরিয়ে নিতে হবে মানে ডবল করে নিতে হবে ডবল থেকেও যদি বেশি হয়ে যায় তো কোনো অসুবিধে নেই আর এইভাবে যেইখান থেকে আপনাকে কাটিং করা শুরু করতে হবে ওইখানে ধরে আর স্পার্কিং করবেন আর এরকম মানে ম্যাটেরিয়াল আপনার গলে পানি হয়ে যাবে আর পানি হয়ে গিয়ে দেখতে পাচ্ছেন কি কাটিং হয়ে যাবে তো এইভাবে আপনি কাটিংও করতে পারেন বন্ধুরা আশা করব কি আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে তাহলে ভিডিওকে লাইক করুন আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করুন আমার যদি চ্যানেলে নতুন থাকেন তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল প্রেস করুন ভিডিও দেখবার পরেও যদি আপনার কোনো ডাউট থাকে তো আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন।